হ্যালো, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ঘুরছিলাম তুরস্কতে, সেখান থেকে চলে এসেছি, এখন সুইজারল্যান্ডে আছি। এগুলো সব সুইজারল্যান্ডের ভিডিও। এই গরুগুলো এইভাবে সারা বছর দিন রাত ঝড় জল বৃষ্টির মধ্যে ছাড়া থাকবে, বাইরে থাকবে। এই ঘাসগুলো খাওয়া হয়ে গেলে আবার অন্য জায়গায় নিয়ে যাবে। এগুলো ম্যাক্সিমামই মাংসের গরু, যখন প্রয়োজন হবে তুলে নিয়ে গিয়ে মাংস হবে। আর ওই তারগুলো দেখছেন, ওই তারগুলোর মধ্যে ব্যাটারি চার্জ দেওয়া আছে। ওই তারগুলো বেড়ার মতো করা আছে, বাইরে বেরোতে পারবে না। এই হচ্ছে এখানকার ফার্মিং সিস্টেম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পরে আবার কথা হবে।